আপনি কোনো কিছুতে সাকসেসফুল হলেন, ভালো কিছু একটা কিনলেন, অথবা আপনি সুখে আছেন, ভালো আছেন। এই খবরগুলো জানার পরে কিছু মানুষ দেখবেন মিউট হয়ে যায়। এবং আশ্চর্যজনক ব্যাপার কি জানেন, এই মানুষগুলো পাবেন আপনার আশেপাশের সার্কেলে, ফ্যামিলি, ফ্রেন্ডস, রিলেটিভ, এদের মধ্যেই। এই মানুষগুলো আসলে মনে মনে ভীষণ জেলাস এবং তারা আপনাকে অপছন্দ করে। তারা অ্যাক্সেস নিয়ে আপনার আশেপাশেই থাকে, কিন্তু আপনার ভালো কিছু তারা সহ্য করতে পারে না।